চ্যানেল বিন্দাস ব্লগিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটা ওতে লাইক কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো আজকে ভিডিওটা করছি বেসিক্যালি আজকে আমি সারাদিন কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমি ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, টিফিন খাওয়া শেষ, সব কিছু কমপ্লিট। তো এখন তোমাদের সাথে চলে এসেছি ভিডিওতে। তো এখন যাব ভাত খেতে, তারপর তো ফিরে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো চলো, দেখতেই পাচ্ছ এখন আবার স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে আর এখন যাব একটু রাস্তায় হাঁটতে যাব। তো আমাদের এই জায়গার ভিউটাও সত্যি অসাধারণ। তো তোমাদের সাথে সম্পূর্ণটা আবার শেয়ার করব, তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো ঠিক আছে, তো এখন চলো আমার সাথে বাইরেটা ভিউটা তোমাদেরকে দেখিয়ে দেব, তোমরাও দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। তো আমি যাব আর আমার সাথে দেখি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি ভিউটা আর আমরাও একটু ঘুরে নেব। তোমরাও সাথে থাকো আর আমি আর আমার বোন দুজন মিলে যাব। তো চলো, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে অবশ্যই। তো চলো তোমরা। তো এসে পড়েছি আমরা দুইজন আজকে, আর আমি আর আমার বোন ওইখানে, এই যে দেখিয়ে দিচ্ছি, ও ফটো তুলছে, ভিডিও করছে, এই যে। আর আমাদের এখানের ভিউটা সত্যি খুব অসাধারণ ভিউ, গাছ লতা পাতা জঙ্গল। এখন তো এইসব প্রায় মানে পাওয়া যায় না বলেই চলে, ঠিক না? তো এই যে তোমরা দেখো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই যে দাঁড়াও, আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এই পুকুরটা, আর আরও দেখো, আরও দেখতে পাবে কেমন তোর ইউটিউবে, এদিকে দেখো। আর এখানে একটা বড় বাস ঝাড় আছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদেরকে সামনেটাও একবার দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় গেলাম। তো এখন সামনেও একটু যাব। তো তোমরা ভিডিওটা দেখো। এই যে মানে এখানটায় পুরোটাই গাছ লতা পাতা, একদম সবুজ গাছ। দাঁড়াও, তোমাদেরকে আমি এই জায়গার ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের অনেক ভালো লাগবে আশা করি। এই দেখো, অসাধারণ না? পাখির ডাক খুব ভালো লাগছে। আর একটু বাদে সন্ধ্যা হয়ে যাবে। তো তার মধ্যেই তোমাদেরকে ছোট্ট করে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে আর তোমরা যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সময় করে একদিন পুরোটা দেখিয়ে দেব। তো এখন আর বেশি দেরি করব না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে যেখানে আমি ক্লাস 10 অবধি পড়াশোনা করেছি। তো এখন তোমাদেরকে স্কুলটা একটু দেখিয়ে দেব, বাইরে থেকে একটু দেখিয়ে দেব। তো চলো, খুব সুন্দর আসবে ভিউটা, মানে অসাধারণ লাগবে তোমাদেরকে, আমি এতটুকু বলতে পারি। তো চলো দেখতে থাকো। আর যেতে যেতে তোমাদের সাথে রাস্তার এই সুন্দর মানে অপূর্ব দৃশ্যটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই যে দেখো, অসাধারণ লাগে। তো এই রাস্তা দিয়ে যেতে হয়, একটু এগিয়ে গেলেই আমাদের স্কুলটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে যাচ্ছি আমি, আর খুব সুন্দর রাস্তাটা। তো দেখতে দেখতে এসে পড়েছি স্কুলের সামনেটা। আর এই যে দেখতে পাচ্ছ স্কুল, আর কিছু লোকজন আশা করি দেখতে পাচ্ছ বিকেল হলে স্কুলে এসে মাঠে খেলা করে। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার পিছনে সুরভি, বাড়ি চলে যাচ্ছি। এই হচ্ছে তমন্না। আর তোমাদের সামনে আরেকটা জিনিস দেখানোর আছে, এই দেখো, এই জায়গাটা একদম পুরো সবুজ। অ্যাকচুয়ালি এখানকার ম্যাক্সিমাম জায়গায় পুরো সবুজে ঘেরা আর খুব সুন্দর। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর এই যে আমরা দুজন বাড়িতে এসে পড়েছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ওকে? আজকের মতো এই পর্যন্তই, টাটা। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে, ওকে?